থাকার জন্য ব্যবস্থা আছে, খাবারের জন্য ব্যবস্থা আছে, টানা 40 দিন ওনারা করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে মোট কথা 40 দিনের মধ্যে উনি বেকারত্ব দূর হয়ে যাবে। 1 বছর যদি না শিখতে পারেন 1 বছর ধরে শিখবো, কোনো সমস্যা। এবং কি সাথে যদি 15 মাস পরে 2 বছর পরে ভাই আমি আসলে এই কাজটা শিখে গেছি, এখন তো ভুলে গেছি, আমি আসলে অন্য টেকে চলে গেছিলাম, কারণ এই টেকে আবার মোবাইলে কাজ করতে চাই, আসেন 1 টাকা লাগবে না, আবার ফ্রি সার্ভিস। মাশাআল্লাহ, ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, অনেকেই খুঁজতেছে এরকম প্রতিষ্ঠানের সন্ধান। ভাই আমি 10 দিন আপনার এখান থেকে ট্রেনিং করছি, তারপরে ভালো লাগতেছে না, টাকা লয়ে যাবো, 1 টাকা রাখবো না, এবং বরং আমি নিজে খেদায় দেই। এবং কি যদি মনে আমার ভালো লাগে না, এবং কি ওনারা যদি মনে আমার প্রতিষ্ঠানে কারোর নামে যদি কোনো ত্রুটি পায়, অফিসে যাবে বা আমাদের টাকা দিয়ে দেন, চলে যাবে। এই দেশ গ্রামে যে ছোটখাটো একটা ব্যবসা। ও দেশে গিয়ে মোবাইল এক্সেসরিজের ব্যবসাদার ইচ্ছা আছে, লেখাপড়া করবে না? জি, পাশাপাশি লেখাপড়াও করি। মাশাআল্লাহ ভাই, এই চিন্তা চেতনা আসলে অনেকেরই মাথায় কিন্তু আসে না। এই বয়সে 9-এ পড়ে, মানে সামনে পড়াশোনার পাশাপাশি সে এখন মোবাইল এক্সেসরিজের কাজ শিখে সে একটা ব্যবসা প্রতিষ্ঠা করতে চায়। বন্ধুরা ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে করে এরকম ছোট ভাইদের মতো যারা উদ্যোক্তা হতে চায়, ফ্যামিলির জন্য কিছু করতে চায়, তারা যেন উৎসাহিত হতে পারে। আচ্ছা, বড় বড় কয়েলগুলো হচ্ছে ভাগ কয়েল, বিপিএস কয়েলটা আমাদের ভাগ কয়েল, এটা কি বিপিএস কয়েলটাও ভাগ কয়েল, তাহলে বিপিএস কয়েলগুলো ভাগ কয়েলগুলো আকারে বড় হয়, কি হয়? 3 জন স্টুডেন্ট বাইসা নেব। আচ্ছা আচ্ছা, এই 3 জনের পুরস্কার আছে। প্রথম পুরস্কার হলো যে থাকবে তাকে আমি পুরা কোর্সের ফিটা মাগনাতে গিফট করব, তাকে স্কিলফুল ভাবে, মানে একদম টাকা লাগবে না। ওকে, এটা মানে টাকা দিয়ে পরে আমি টাকাটা ব্যাক করে দেব। এই 1 নাম্বার পুরস্কার। 2 নাম্বার পুরস্কার হলো মানে 30,000 টাকা ব্যাক। হ্যাঁ, একটা পাওয়ার সাপ্লাই আপনার গিফট করব, যেটা আপনার একটা মোবাইল অন করার জন্য এবং রোগ ধরার জন্য একটা পাওয়ার সাপ্লাই লাগে। ওকে। 3 নাম্বার পুরস্কার এই মাল্টিমিটার দ্বারা আমাদের বিভিন্ন রোগ ফান্ড করা যায়, মানে এটা দিয়ে রোগ বের করা যায়। আচ্ছা আচ্ছা, এই ধরনের বহু মানে আরো সবার জন্য আমার প্রত্যেক ব্যাচে গিফট থাকে, আমার তরফ থেকে প্রত্যেক স্টুডেন্টের গিফট থাকে, একটা ভালোবাসার গিফট থাকে। একটা মোবাইলের যত কাজ আছে, স্পিকার, ক্যামেরা, ব্যাটারি, তারপর ডিসপ্লে, ক্যামেরা, যত কিছু আছে সব শিখতে পারে। অনেকে তো বলে অ্যাডভান্স, বেসিক, আইফোন, এরকম ভাবে ক্যাটাগরি ভাগ করে দাম নির্ধারণ। হ্যাঁ হ্যাঁ, আমার এখানেও অ্যাডভান্সের মধ্যে আইফোন প্লাস অ্যান্ড্রয়েড বোঝায় ভিভো, ওপো, স্যামসাং ও যত মোবাইল আছে, এই মোবাইলগুলো বলে অ্যান্ড্রয়েড। আর আইফোনের আইওএস এর যত মোবাইল আছে সম্পূর্ণ টেকনিক দেওয়া হবে। এটা হলো অ্যান্ড্রয়েড প্লাস আইফোন, দুটোটা বেসিকটা অনলি 15,000 টাকা। অ্যান্ড্রয়েড প্লাস আইফোন 15,000 টাকা, 15,000 টাকা দুটোটা একসাথে। আর মোট কোর্স ফি কত? এক মাসের কোর্স মানে এই 15,000 টাকা হলো, এটা হলো বেসিক লেভেল, মানে খোলা খালি। আর অ্যাডভান্স যেটা শুধু মাদারবোর্ড, অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড যত এই যে সিপিইউ, এমএমসি, তারপর যত ছোট ছোট আইসি, এগুলা প্রত্যেকটা জিনিসের এই কাজ শেখানো, এটা হলো অ্যাডভান্স কোর্স বলে। মাদারবোর্ড ডায়াগ্রাম মাধ্যমে কোন লাইন কই গেল, কত লাইনে কত ভোল্টেজ থাকবে, এগুলো বলে যারা মার্কেটে অলরেডি 10 বছর কাজ করতেছে তাদের এটা বেশি দরকার। 5 বছর কাজ করতেছে তাদের দরকার, কারণ ওনারা একদম এগুলা পারতেছে না, কিন্তু সব পারে, শুধু রিবিলিং করতে পারে না, আইসি উঠাইতে পারে না, লাগাইতে পারে না, ডায়াগ্রাম বুঝে না, এটা বলে অ্যাডভান্স কোর্স। ওই অ্যাডভান্স কোর্সের আমার ফি হলো 20,000 টাকা। তো টোটাল দুইটা মিলে হলো 35,000 টাকা। এর মধ্যে যারা নতুন, পুরাতন কোনো ডিসকাউন্ট নাই, কারণ ওনারা অলরেডি টাকা কামাইতেছে, আমি উদ্যোক্তা বানাইতে চাই। যারা নতুন তারা যদি 2টা কোর্স একসাথে নেয়, তাহলে আমার টোটালি দুটোটার মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 25,000 টাকার মধ্যে উনি সম্পূর্ণ কোর্স নিতে পারবে। যে আম মানুষ মনে করে কেন, যারা আলেম আছে, যারা তারা মানে কাজ করে না, তারা শুধু মনে হয় কোরআন হাদিস নিয়ে আছে, তারা যে মানে এখন বর্তমান আমাদের যে ছাত্ররা আছে, ছাত্র ভাইরা আমরা আছি, আমরা এখন অধিকাংশ ছাত্ররাই বেশিরভাগ আমরা হাতের কাজ শিখতেছি বা পড়াশোনা আছে, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমরা। আসলে এটাই হওয়া উচিত ভাই, মানে আপনারা ইমামতি করবেন, তার পাশাপাশি যদি মোবাইল রিপেয়ার সেন্টার থাকে, আপনার মানে মোবাইল আপনি শিখেন, এখন পাশাপাশি 10 দোকান আছে ভাই, 10 দোকান যদি আপনারও পাশাপাশি থাকে, সবাই কিন্তু আপনাকে বিশ্বাস করবে যে না, ভাইয়ের কাছে মোবাইল দিলে পাসপোর্ট নষ্ট হবে না, বা ভালো প্রোডাক্ট বা ভালো সার্ভিস পাবে। এবং আপনাদেরকে ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন সেক্টরে আসা উচিত, তাই মনে করি। সেই লক্ষ্য নিয়ে তো আপনি এই সেক্টরে আসছেন। এই প্রতিষ্ঠানে আসার কারণ কি ভাই? মানে রুবেল ভাই প্রতিষ্ঠানে আসার কারণ হলো, আমি আরো 2-3টা ভিডিও দেখছি, তারপরে এই ভিডিওটা দেখার মাধ্যমে আমার এটা ইয়া লাগছে, মানে ওনার প্রতিষ্ঠান ভালো লাগছে, ওনার লেবাস, ওনার কথাবার্তা আমার থেকে ভালো লাগছে। আর উনি যে একটা সিস্টেম দিছে যে আমরা আসার পরে আমাদেরকে 3-4 দিন আমাদেরকে ফ্রি ক্লাস দেখছে, কে পারবে কে পারবে না, কার মাথা এগুলা ধরবে ডিসাইড করে, যারা পারবে না
তাদেরকে আবার টাকা ব্যাক দিয়ে দিছে, টাকা ব্যাক দিয়েছে। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, উনি আবার আমাদেরকে 5-6 দিন পরও বলছে যে যারা পারবা না তারা এখন বলে দাও, তাদেরকে একটা টাকা হবে না, চলে যাবে, আরো প্রয়োজনে ভাড়া সহকারে দিয়ে দেবো। মাশাআল্লাহ ভাই। ভাই আমি এলাকায় দোকান দিব। এলাকায় দোকান দিবেন? জি। আচ্ছা আচ্ছা, মোবাইল রিপেয়ারের কাজ সেজন্য শিখতেছেন। এই প্রতিষ্ঠানে কিন্তু 1 মাসের ভিতরে কাজ শেখায়। আপনি কয়দিন কাজ করছেন? আমি প্রায় 17-18 দিন কাজ করছি। 17-18 দিনে কি কি কাজ শিখতে পারছেন? 17-18 দিন আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারছি। আমরা আইসি রিবুলিং করতে পারি, মোবাইল খুলতে পারি। আচ্ছা আচ্ছা, মূলত ভাইজান আসলে আপনার একটা কথার মাধ্যমে অনেক বেকার ভাই উৎসাহিত পাবে যে আপনি এই কাজটাকে বিদেশ থেকে এসে এই কাজটা শিখে দোকান দিবেন মোবাইল অ্যাকসেসরিজের। জি অবশ্যই। মোবাইলের একটা সেন্টার থাকবে, তার পাশাপাশি মোবাইলের অ্যাকসেসরিজ, হেডফোন, ইয়ারফোন, ইয়ারবাড যা রয়েছে সবগুলো সেল করবেন। হ্যাঁ, সবকিছু আমি রাখবো। মাশাআল্লাহ, অর্থাৎ আপনি ব্যবসা করবেন মূলত একটা। জি। আচ্ছা আচ্ছা, এই দোকানটা কি শহরে কেন্দ্রিক দিবেন না বাজার কেন্দ্রিক? না, আমাদের এলাকায় দিব। কি কাজ করতেন ভাই? প্রবাস তো যাবেন না? জি না, প্রবাসে বিভিন্ন কাজ করতাম। আচ্ছা আচ্ছা, প্রবাস থেকে এসে ইনশাআল্লাহ দেশে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, দোয়া থাকবে নিচে মোবাইলের কাজ শিখবো, তারপর এলাকায় দোকান দিয়ে কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আর আপনি যদি মোবাইল অ্যাকসেসরিজ দোকান দিতে চান, সেক্ষেত্রে সবচেয়ে বড় পাইকারি মার্কেট, আমাদের ভিডিও দেখে আপনি আইডিয়া পেয়ে যাবেন, ঢাকা গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট। এই মার্কেটে মোবাইল অ্যাকসেসরিজ পাইকারি বিক্রি করা হয়, আবার হল মার্কেটে বিক্রি করে। আপনি এই সকল মার্কেটে বিভিন্ন ইম্পোর্টের কাছ থেকে নিয়ে গিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। জি ওকে। দোয়া থাকে ভাই আপনার জন্য। আসলে এরকম বেকার ভাই যারা রয়েছে, যারা মোবাইল শেখার প্রতি আগ্রহী বা যারা ব্যবসা করতে চায়, তারা কিন্তু এই ভাইয়ের মতন কোনো একটা উদ্যোগ নিতে পারে। আর এই সন্ধান তো আমাদের ভিডিওর মাধ্যমে পেয়েছেন না ভাই? জি, ভিডিওর মাধ্যমে পাইছি সন্ধান। আচ্ছা, এই প্রতিষ্ঠান রুবেল ভাইয়ের প্রতিষ্ঠান, মানে এই প্রতিষ্ঠানটা কেমন? মানে উনি কিন্তু বলছে 1 মাসের ভিতরে কাজ শেখার। আসলে কি 1 মাসের ভিতরে কাজ শেখা সম্ভব? আলহামদুলিল্লাহ সম্ভব। মানুষ চাইলে অল্প সময়ের ভিতরে অনেক কিছু শেখা যায় না ভাই? জি জি। আচ্ছা, অল্প সময় ভালো না বেশি সময় ভালো আপনাদের জন্য? মানে 2 মাস সময় ভালো হবে না 1 মাস সময় ভালো হবে? যার সময় কম তাদের জন্য অল্প সময় ভালো। ও আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন। যাতে সময়। আপনি কি এখানে থাকেন কিনা না? যে ওনাদের থাকার জায়গা আছে। আচ্ছা আচ্ছা, থাকা ওনারা বলে কি ফ্রি? আপনি আসলে ফ্রি পাচ্ছেন? জি জি, মানে থাকা ফ্রি, শুধু খাবারের টাকা আর থাকা ফ্রি। আচ্ছা, খাবারের খরচটা কেমন হয় একটু বলেন তো? খাবারের খরচটা 1 মাসে 3,500 টাকা নিচ্ছে। হ্যাঁ, 3,500 1 মাসে 3,500 টাকা। খাওয়াটা কেমন হয়? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। মোটামুটি ভালো। যারা প্রবাস থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন। যারা মোবাইল শেখার প্রতি আগ্রহ রয়েছেন, তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে মোবাইল শিখে। আমাদের লক্ষ্য খাবার না, আমাদের লক্ষ্য হলো যে কাজ শেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা 1 মাসের ভিতরে হোক বা 1-1.5 মাসের ভিতরে হোক, কাজ শিখতে হয় ভাই, কাজ শিখতে হবে। আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে ট্রেনিং শেষে সার্টিফিকেট পাবেন না ভাই রুবেল ভাই? জি জি, এই যে যারা বেসিক শেষ হইছে তাদের বেসিকটা দিচ্ছি, অ্যাডভান্সের জন্য বাকি আছে, এটা বেসিকের জন্য। আচ্ছা আচ্ছা, ওনাদের শেষ, ওনারা চলে যাবে, মানে এইজন্য ওনাদের দিচ্ছি। বয়স কম মনে হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ একদম। এটা না, এটা নেই। এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি যখন ভাই 2 বছর পরে যদি এসে সার্টিফিকেট দেখায়, অন্যান্য কোর্স তো বা অন্যান্য ট্রেনিং শিখতে পাবে না কি অন্যান্য জিনিস? হ্যাঁ, যে কোনো আমার এখানে আসে যদি 1 বছর পরে যদি উনি বলে আমার হয় নাই, তাহলে উনি আবারই উনি শিখতে পারবে। টাকা লাগবে না? টাকা লাগবে না, কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না ইনশাআল্লাহ। আপনার স্টুডেন্ট হতে পারলে ভাই আপনার নাম কি করতে পারবে? সাহিল শেখ। হ্যাঁ, সাহিল শেখ। সাহিল শেখ, কোনটা না? আজকে পুরো ভিডিওতে কথা হলো রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো আছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে ভাই। কত ভিডিও করেছিলাম 1-2 মাস আগে, সে সকল স্টুডেন্ট সব চলে গেছে ভাই, নতুন করে আবার আসছে। জি ভাই, সবাই আবার নতুন করে আসছে। এখন বর্তমানে কততম ব্যাচ চলে ভাই? এটা আমার 16তম ব্যাচ চলতেছে, সকাল বিকাল 16তম ব্যাচ। 16তম ব্যাচ। আচ্ছা, ভিডিও শুরুতে বলতে যাচ্ছি, আমরা কিন্তু অনেকের ইন্টারভিউ নিয়েছি, সবগুলোর ইন্টারভিউ দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন ভাই। প্রথমে সহজ ঠিকানা বলে দেন, প্রতিষ্ঠানে আসার ঠিকানা বলে দেন ভাই। এখানে আসার ঠিকানা হলো ঢাকা হাতিঝিলের পাশে, আচ্ছা, গুলশান 1 পুলিশ প্লাজা কনকর্ড শপিং মল আমার দোকান। আচ্ছা, ওখানে 8টি মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টার, এই ঠিকানা অনুযায়ী দোকান আছে। সরাসরি ওখানেও আসতে পারেন, নাহলে আমাদের ঠিকানা মানে ট্রেনিং সেন্টার ঠিকানাও আসতে পারেন। দক্ষিণ বাড্ডা তিতাসর মামুনুর জামে মসজিদের পিছনে মিন্টু ভাই পুরাতন বিল্ডিং এর 5 তলা। আপনি আমাদের ফুল ঠিকানাটা একটু স্ক্রিনে দিয়ে দিয়েন, জানি মানুষের মানে অনেক পিছে তো। আপনার ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লিংক থাকবে, নাম্বার থাকবে, সবকিছু সহজ চলে আসতে পারেন ইনশাআল্লাহ। রুবেল ভাই, আমি এখানে কিছু কিছু স্টুডেন্ট দেখিয়েছি যারা ক্লাস 9 এ পরে, কেউ বিদেশ থেকে আসছে, আর অনেকে অনার্সে পড়াশোনা করে, মানে এরকম সকল ধরনের ছাত্ররা কি আপনার এখানে আসে? জি, সকল ধরনের ছাত্ররা আমাদের সুযোগ, কেননা বেশিরভাগে তো যারা বিদেশে আছে তারা অলরেডি একটা আর্ন করতে আছে, এই কাজটা শিখে যায় আবার একটু ভালো একটা ইনকাম করবে। প্লাস যারা বেকার তারাই বেশিরভাগ এই কাজটা করতেছে, কারণ এই চাহিদাটা দিন দিন বাড়তেছে, কমতেছে না। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা জায়গায় মোবাইল সার্ভিসিং এর দোকান বাড়তেছে, কমে না। কেন বাড়তেছে? এটা চাহিদাও আছে, কেননা মোবাইল
প্রত্যেক মাসে মোবাইল লঞ্চ হইতেছে, একটা দুইটা পাঁচটা 10টা করে মোবাইল লঞ্চ হইতেছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেক কোম্পানি প্রতিযোগিতা করতেছে। আর এই ব্যবসাটা কিন্তু খুব বেশি প্রভাবফুল, কারণ কি একটা 50,000 টাকা মোবাইল ফোন সারতে গেলে মিনিমাম 5,000 টাকা লাগে। আমার একটা মোবাইল ফোন গিয়ে এসে আসছিল ভাই 5,000 টাকা লাগছে, জি 2-3টা লাইন। সুতরাং এরকম মোবাইলের ব্যবসা বা রিপেয়ারিং সেন্টারের ব্যবসা করেছেন তারা হিউজফুল একটা সুযোগ সুবিধা রয়েছে এই প্রতিষ্ঠানে। ভাই আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের সুযোগ সুবিধা ভাই ডিটেইল বলেন। আমার এখানে সুযোগ সুবিধা থাকার জন্য ব্যবস্থা আছে, খাবারের জন্য ব্যবস্থা আছে, এবং কোর্স ফিটা সব জায়গায় কম বেশি আছে, কিন্তু ওই আমার সাধ্য অনুযায়ী মাদারবোর্ড দিয়ে কৌশল অনুযায়ী কম সময়ের মধ্যে একটা ভালো দক্ষ টেকনিশিয়ান বানা দেয়, এটা হলো আমার শপথ। কারণ আমি নিজে যতটুকু পরিপাটি থাকতে চাই এবং কি স্টুডেন্টকে পরিপাটি রাখতে চাই। কারণ এই দেন 15 দিনের মাথায় আজকে 18তম ক্লাস, প্রায় অনেক ক্লাস শেষ, কিন্তু আমি সাজাই নেই। আচ্ছা আচ্ছা, কিন্তু এই 2-3 দিন আলোকে সাজানোর পর ওনারা 20 দিন থেকে 22 দিনের মধ্যে ওনারা 20টা থেকে 22টা ক্লাসে ওনারা দক্ষ টেকনিশিয়ান হয়ে যাবে। প্লাস এই 20 থেকে 22 দিনের ক্লাসটা ওনারা টানা 40 দিন ওনারা করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে মোট কথা 40 দিনের মধ্যে উনি বেকারত্ব দূর হয়ে যাবে। 40 দিনের ভিতরে বাস 40 দিনের মধ্যে উনি যে মার্কেটে কাজ করতে পারবে। আপনার রেগুলার কোর্স মানে 30 দিন, এক মাস কোর্স। আমার রেগুলার হলো 40 দিন, আমি 40 দিনের কোর্স, কারণ আমার এখানে আসলে 40 দিন থাকতে হবে। আচ্ছা, এর মধ্যে যদি হয়ে যায় তাহলে চলে যেতে পারবে। আচ্ছা, না হলে আমি আরো টাইম দেবো, 40 দিন আরো টাইম দেবো। এর মধ্যে হয়ে যায় প্রায় 30 থেকে 35 দিনের মধ্যে অনেকে চলে যেতে পারবে। কারণ ওইভাবে আমি কাজটা শিখে জানি, এখানে থাকার জন্য আনি লাভ নাই তো ভাই। রুবেল ভাই, আমি প্র্যাকটিক্যাল আপনি যে উদ্যোগটা নিয়েছেন, আমাদের এই ভাই বলতেছে বিদেশ থেকে আসছে 2 মাস আগে, উনি চাচ্ছে যে ব্যবসা মানে মোবাইলের কাজ শিখে ব্যবসা করব। এখন 3 মাস যদি কোর্স ফি থাকে ভাই, তাহলে 3 মাস আমি কি শিখবো কি করব? এই যে উদাহরণ বাইরে ধরেন উনি আসছে কষ্ট করে বিদেশ থেকে, আর অনেকে আছে। আর সবচেয়ে বড় যদি বেশি টাইম লাগায় লাই গেমসে আসক্ত হয়ে যায়। এই টাইমের মধ্যে দেন আমি 2 দিনের ছুটিতে বাড়ি গেছি আর মাদারবোর্ড কালেকশন করতে গেছি, দেন হাত পা ছেড়ে দিছে, কাজ শেষ। এই দেন না পায়ের উপর পা দিয়ে বয়ে কাজ করতে, মানে হাল ছেড়ে দিছে। আচ্ছা, একদিন যদি ওরা ক্লাস যদি দীর্ঘ হয়ে যায় তা ভালো লাগে না। এই যে ভালো লাগে এই মোবাইল খুলতে আছে আর ভালো লাগতেছে, মানে নিজের থেকে দেন এই মোবাইল দিছি। রুবেল ভাই, কারণ মোবাইল প্রত্যেকটা মোবাইলতে একই রকম খোলা, খালি টপিকটা ভালোভাবে মাথায় নিতে হবে। আচ্ছা, অর্থাৎ আপনার এখানে অলসতার কোনো সুযোগ নেই। না, অলসতার সুযোগ মানে 3 মাসের কোর্স 1 মাসে সম্ভব আসলে না? ইনশাআল্লাহ সম্ভব। আমার টানা 7 ঘন্টা ক্লাস, তার মধ্যে 1 ঘন্টা খাবার প্লাস এই নামাজটা মাঝে বিরতি, টানা 6 ঘন্টা যে ব্যক্তি কাজ করবে, তো 2 দিন তো 12 ঘন্টা। আচ্ছা, 2 দিন 12 ঘন্টা, 3 দিনে কত 18 ঘন্টা। তো আমরা অন্য আমি একটা উদাহরণ দিতে চাই না, মানে মোট কথা হলো ভালোভাবে শিখে দেবো ভাই, টা না আমি কাজটা দেবো, কাজটা জানি দিনটা দিনই শেষ। মানে আপনারা যারা চান কম সময়ের ভিতরে ট্রেনিং করতে বা শিখতে, অবশ্যই আপনাকে আরটি মোবাইল রিপেয়ারিং সেন্টারে আসতে হবে। জি, রুবেল ভাইয়ের প্রতিষ্ঠানে আসতে হবে কম সময়ের ভিতরে শিখতে চাইলে। ইনশাআল্লাহ। ভাই, কোর্স ফি আগের মতই আছে না পরিবর্তন করছে? না, কোর্স ফি আগের মতো। আবার অনেকে ভাবে কম সময় কেমনে সম্ভব, কেমনে সম্ভব, এটা অনেক সম্ভব না হলে আরো সময় দেওয়া হবে। সম্ভবকে অসম্ভব করা যায় না। আচ্ছা, একটা বিষয় বলি ভাই। জি বলুন। এখানে আমি এক ভাই ইন্টারভিউ নিয়েছি, ভাইয়ের সাথে আরো 4-5 জন আসছিল, 4-5 জন থেকে 4 জন চলে গেছে, একজন আছে। মানে আপনার এখানে মানে ট্রেনিং করতে হলে অবশ্যই তাকে মানে মেধা অনুসারে থাকতে হবে, অথবা অবশ্যই না। আমি এটাও বলে দিই, কেননা যাদের ন্যূনতম ব্র্যান্ড আছে তাদেরকে আমি রাখি, আর যাদের ন্যূনতম ব্র্যান্ড নাই তাদেরকে আমি না করে দেই। আপনি চলে যান, কেননা আপনি শুধু 2 মাস না 5 মাসও কষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা যে পারে পারে, এদের উদাহরণস্বরূপ আমরা ওই রুমে আছে, আসলে শরম পাবে, ওরে বলছি না আমার যা পারেন তা শিখিয়ে দেন। আমি কেন এটা ঠিক হবে না, তাই মন খারাপ হয়ে যাবে, তার জন্য বেসিকে রাখছি, কিন্তু আসলে উনি বেসিকের যোগ্য না। সুতরাং যার যে মেধা, মানে মোট কথা হলো মার্কেটে যাইবো, লাখ লাখ টাকা যার মোবাইল ঠিক করবো, সেটা যদি মোবাইল দিল সে যদি নষ্ট করে দেয়, এটা তো কাটতে শিখছে, ওই সার্টিফিকেট লেখা থাকবো মোবাইল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে শিখছে, এই বেজ্জিতি, এটা হলো এটা খারাপ জিনিস। এই জন্য যার ব্র্যান্ড আছে তাকে রাখি, যার ব্র্যান্ড নাই তাকে না রাখাটা উত্তম। এবং এই জিনিসটা আমি বরাবর করে যাইতেছি। আপনার প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর 4 দিন 5 দিন 15 দিন পরে যদি আপনার মনে হয় যে না ভাইয়ের দ্বারা সম্ভব না, বা আপনি শিখতে পারবেন না, পুরো টাকা ব্যাক, পুরো টাকা ব্যাক। আলহামদুলিল্লাহ ভাই। সুতরাং এই প্রতিষ্ঠান থেকে আপনি ভর্তি হয়ে আপনার মানে অবশ্যই আপনি মাস্ট বি একটা স্কিলফুল মানুষ হয়ে তারপর বের হতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমাকে যেটা বললেন ভাই, অফার দিবেন আপনাদের 1 বছর পূর্তি উপলক্ষে? আমার এই নভেম্বর 5 তারিখে আমার ট্রেনিং সেন্টার 1 বছর হবে, এই জন্য নভেম্বর 15 তারিখে যে ব্যাচটা আসবে তাদের জন্য ভালো একটা অফার আছে। অফারটা হলো, কেউ যদি এই আমার সম্পূর্ণ কাজকে সে মনিটরিং কইরা প্লাস ভালোভাবে আমাকে আমি অ্যান্সার যেটা অ্যান্সার মানে
উত্তর চাবো, সেই উত্তরটা যদি প্রপারলি দিতে পারে ব্রিলিয়ান্ট স্টুডেন্টের জন্য 3 জন স্টুডেন্ট বাইসা নেব। আচ্ছা আচ্ছা, এই 3 জনের পুরস্কার আছে। প্রথম পুরস্কার হলো যে থাকবে তাকে আমি পুরা কোর্সের ফিটা মাগনাতে গিফট করব, তাকে স্কিলফুল ভাবে মানে একদম টাকা লাগবে না। ওকে, এটা মানে টাকা দিয়ে পরে আমি টাকাটা ব্যাক করে দেব। এই 1 নম্বর পুরস্কার। 2 নম্বর পুরস্কার হলো মানে 30,000 টাকা ব্যাক। হ্যাঁ, একটা পাওয়ার সাপ্লাই আপনার গিফট করব, যেটা আপনার একটা মোবাইল অন করার জন্য এবং রোগ ধরার জন্য একটা পাওয়ার সাপ্লাই লাগে। ওকে। 3 নম্বর পুরস্কার এই মাল্টিমিটার দ্বারা আমাদের বিভিন্ন রোগ ফান্ড করা যায়, মানে এটা দিয়ে রোগ বের করা যায়। আচ্ছা আচ্ছা, এই ধরনের বহু মানে আরো সবার জন্য আমার প্রত্যেক ব্যাচে গিফট থাকে, আমার তরফ থেকে প্রত্যেক স্টুডেন্টের গিফট থাকে, একটা ভালোবাসার গিফট থাকে ইনশাআল্লাহ। এটা বলবো না, এটা হলো সবার জন্য আছে গিফট। ওকে, কিন্তু এটা হলো স্পেশাল 3টা গিফট। আচ্ছা, আপনারা এখানে কি কি শিখতে পারে বলেন তো ভাই? কোর্স কি কোর্সের মধ্যে সব থাকবে। একটা মোবাইলে যাবতীয় যেরকম খুলতে আছে, লাগাইতে আছে, একটা মোবাইলে যাবতীয় যত কাজ আছে, স্পিকার, ক্যামেরা, ব্যাটারি, তারপর ডিসপ্লে, ক্যামেরা, যত কিছু আছে সব শিখতে পারে। অনেকে তো বলে অ্যাডভান্স, বেসিক, আইফোন, এরকম ভাবে ক্যাটাগরি ভাগ করে দাম নির্ধারণ। হ্যাঁ হ্যাঁ, আমার এখানেও অ্যাডভান্সের মধ্যে আইফোন প্লাস অ্যান্ড্রয়েড বোঝায় ভিভো, ওপো, স্যামসাং ও যত মোবাইল আছে এই মোবাইলগুলো বলে অ্যান্ড্রয়েড। আর আইফোনের আইওএস এর যত মোবাইল আছে সম্পূর্ণ টেকনিক দেওয়া হবে। এটা হলো অ্যান্ড্রয়েড প্লাস আইফোন, দুটোটা বেসিকটা অনলি 15,000 টাকা। অ্যান্ড্রয়েড প্লাস আইফোন 15,000 টাকা, 15,000 টাকা দুটোটা একসাথে। আর মোট কোর্স ফি কত এক মাসের কোর্স? মানে এই 15,000 টাকা হলো, এটা হলো বেসিক লেভেল মানে খোলা খালি। আর অ্যাডভান্স যেটা শুধু মাদারবোর্ড, অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড যত এই যে সিপিইউ, এমএমসি, তারপর যত ছোট ছোট আইসি, এগুলা প্রত্যেকটা জিনিসের এই কাজ শেখানো, এটা হলো অ্যাডভান্স কোর্স বলে। মাদারবোর্ড ডায়াগ্রাম মাধ্যমে কোন লাইন কই গেল, কত লাইনে কত ভোল্টেজ থাকবে, এগুলো বলে যারা মার্কেটে অলরেডি 10 বছর কাজ করতেছে তাদের এটা বেশি দরকার। 5 বছর কাজ করতেছে তাদের দরকার, কারণ ওনারা একদম এগুলা পারতেছে না, কিন্তু সব পারে, শুধু রিবিলিং করতে পারে না, আইসি উঠাইতে পারে না, লাগাইতে পারে না, ডায়াগ্রাম বুঝে না, এটা বলে অ্যাডভান্স কোর্স। ওই অ্যাডভান্স কোর্সের আমার ফি হলো 20,000 টাকা। তো টোটাল দুইটা মিলে হলো 35,000 টাকা। এর মধ্যে যারা নতুন, পুরাতন কোনো ডিসকাউন্ট নাই, কারণ ওনারা অলরেডি টাকা কামাইতেছে, আমি উদ্যোক্তা বানাইতে চাই। যারা নতুন তারা যদি দুইটা কোর্স একসাথে নেয় তাহলে আমার টোটালি দুটোটার মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 25,000 টাকার মধ্যে উনি সম্পূর্ণ কোর্স নিতে পারবে। আর থাকা খাওয়ার ব্যবস্থা হয় এর সাথে, থাকাটা ফ্রি, টোটালি ফ্রি। ঢাকা শহরে থাকা ফ্রি দিচ্ছি। ঢাকা শহরের থেকে আপনি কোর্স করতে পারেন টোটালি ফ্রি। আর খাবারের জন্য অনলি 2 বেলা খাবার 3500 টাকা। ওনারা যা খাবে আমিও তা খাবো, আমি যা খাবো ওনারাও তা খাবে। মাশাআল্লাহ ভাই। আর এর মধ্যে থাকা খাওয়া যদি পছন্দ না তাহলে উনি ব্যক্তিগত ব্যাপার, এটা অন্য জায়গায় নিতে পারবে, কিন্তু পছন্দের মতনই আমি ব্যবস্থা রাখছি। যারা ইতিপূর্বে অলরেডি মার্কেটে কাজ করতেছেন, যারা অ্যাডভান্স করতে চান, বা অ্যাডভান্স কি 25,000 নেবেন না আর কিছু করবেন? না, অ্যাডভান্সের জন্য অনলি 20,000 টাকা। 20,000 টাকা। আর যদি বেসিক না তাহলে 15,000 টাকা। তাতে বেসিক দরকার হচ্ছে না ভাই, অলরেডি সে মোবাইলে কাজ পারে জানে, কিন্তু তাতে কি অ্যাডভান্স তাহলে 20,000 টাকা। 20,000 টাকা থাকে। আর যদি যারা নতুন যারা তারা দুইটা একসাথে নেবে তাহলে 25,000 টাকা। ভাই অ্যাডভান্স যখন শিখবে তখন কি আলাদাভাবে টাইম কত দিবেন? 30 দিনের না 40 দিনের? না, ওটা 20 দিনের। 20 দিনের টাইম ম্যাটার না, মানে কাজ শিখে যাইতে হবে এখান থেকে। আমি একটা নির্ধারিত করছি, এর মধ্যে হয়ে যাবে, কারণ এর মধ্যে যদি না হয় তাহলে আরো টাইম দেওয়া হবে। আমার দোকানে ব্যাস খালি, পাশের রুম খালি, মানে আমার মানে রুম খালি রাখি। এই যে ওনাদের মধ্যে যদি 40 দিনের মধ্যে না হয়, মানে 40-35 দিনের মধ্যে না হয়, তাহলে আমি আলাদা রুমে নিয়ে যাবো, তাদেরকে আলাদাভাবে গাইডলাইন করবো। ইনশাআল্লাহ দায়িত্ব আমার, ওনার মুখে দিয়ে বলবো আপনার হয়েছে কি না। যদি বলা হয়েছে তা আলহামদুলিল্লাহ। ওকে রুবেল ভাই, এই ক্ষেত্রে কাজ শেষে আপনি কি কোনো সার্টিফিকেট প্রদান করবেন? হ্যাঁ জি, সার্টিফিকেট দেওয়া হবে। সার্টিফিকেট দেওয়া হবে, সার্টিফিকেট দিয়ে আপনি যে কোনো স্থানে চাকরি করতে পারবে, নিজেরটা নিজে কাজ করতে হবে, না হলে চাকরি করতে পারবে। আচ্ছা ভাই, আমি এখানে অনেকের ইন্টারভিউ নিয়েছি, অনেকের উদ্দেশ্যে আমি গ্রামে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবো, আমার অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট লাগবে, এক্ষেত্রে আপনি হেল্প করবেন কি? হ্যাঁ অবশ্যই। আবার এটার সাথে আমি ব্যবসায়ীও শিখাবো, কোন মালটা কোন জাত থেকে কিনবে, কোন জাত থেকে কিনলে ভালো হবে। আবার এই গ্লাস পলি, ব্যাকশেল, এগুলা ডিসপ্লে কিভাবে কিনবে, কোন জায়গা থেকে কিনলে বাটার হবে, এই ধরনের পুরো টেকনিকও দিয়ে দিই, মানে ভালোভাবে টেকনিক দিয়ে দিই। প্লাস হটগান, পাওয়ার সাপ্লাই, তাতাল, এই যে মাইক্রোস্কোপ কোন জায়গা থেকে কিনবে, এটা ব্যবহার সম্পূর্ণ গুলা দিয়ে দিই, মানে কিভাবে কিনবে, যেন ওনার একটা দোকান কিভাবে সাজাবে, ওই পুরো টেকনিক দিয়ে দিই। ভাই আপনার কাছ থেকে ট্রেনিং নিয়ে আমি একটা মোবাইল সারতে গিয়ে আমি মনে করেন মানে পেয়েছি, মোবাইল সারতে গিয়ে রুবেল ভাই, হ্যাঁ এই যে ভাই মনে করেন মোবাইল রিপেয়ার করতে গিয়ে একটু মানে
কোন এক জায়গায় বাধা পেয়েছি, সেক্ষেত্রে কি করবো, আমি কোত্থেকে হেল্প করবো? এই আমার কাছ থেকে হেল্প নিবে, পুরা হেল্প আমার কাছ থেকে নিবে। তাতাল ধরবো ডাইনাতে এবং প্র্যাকটিক্যালি শিখে দেওয়া। অর্থাৎ আপনার কাছে কোর্স শেষ করার পরে আমি মোবাইল প্র্যাকটিক্যালি শিখতেছি, কোন একটা মোবাইল শিখতে গিয়ে আমার মাথায় আসতেছে না কিভাবে কাজ করবো। এই যে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, গ্রুপে আমি অ্যাড করালাম, কোর্স শেষে গ্রুপে অ্যাড হবে, সবাইকে অ্যাড করা হবে, কোনো সমস্যা হবে আমি বলা লাগবে না, আমার স্টুডেন্ট বলে দিবে যে রোবেল এই যে আরটি মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টার গ্রুপ দেন 225 জন মেম্বার, এই যে অলরেডি কাজ করতেছে। আপনার স্টুডেন্ট সব? হ্যাঁ আমার স্টুডেন্ট, এই যে সবাই কাজ করতেছে, রিপোর্ট দিতেছে, যার যেখানে ভুল হইতেছে তাদেরকে সেখানে ধরাই দিতেছি, দেখেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা আবারও রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি রুবেল ভাইয়ের কথার মাঝে মাঝে এখানে এমন কিছু স্টুডেন্ট ভাইয়ের ইন্টারভিউ নিয়েছি, দেখলে পরে আপনার আইডিয়া হয়ে যাবে। আর রুবেল ভাই অবশ্যই যারা এখানে আসবে, যারা ট্রেনিং করতে আগ্রহী, অবশ্যই তাদেরকে ভালো একটা সাপোর্ট দিবেন অবশ্যই ইনশাআল্লাহ। আমরা কিন্তু অনেক প্রতিষ্ঠানে কাজ করি, অধিকাংশ স্টুডেন্ট আপনার এখানে এসেছে শুধুমাত্র বলছে যে না ভাইয়ের প্রতিষ্ঠান ভালো, ব্যবহার ভালো, নামাজ কালামের সুবিধা রয়েছে, আর সবচেয়ে বড় একটা সুবিধার জন্য আসে, সেটা হচ্ছে 1 মাসের ভিতরে আমি একটা ক্যারিয়ার দাঁড় করাতে পারতেছি। 3 মাস থাকলে দিলে ভাই খরচও বেশি। এখন দেখেন 3 মাসে যদি আপনার এখানে তো ভাড়ার টাকা নেই, অন্য স্থানে কিন্তু ভাই 10,000 টাকা খরচ হয়ে যাচ্ছে প্রতি মাসে। তাহলে আমি ট্রেনিং করি 30,000 টাকা, আর 30,000 টাকা আমার এটা যদি আবারই ভাবে আমি এটা জুলুম করতেছি ওনাদের প্রতি, ওনাদের না, এক জায়গা দোকানে বই কয় ঘন্টা ডিউটি করতে হবে? 12 ঘন্টা না? তো আমি যদি এখান থেকে 2 ঘন্টা অভ্যাস করি, তাহলে এই 2 ঘন্টায় অভ্যাস থাকবো। বরং আমি ওনাদের হেল্প করতেছি, টানা 7 ঘন্টা এক জায়গায় বসায় রাখতেছি, আস্তে আস্তে মানজাকে টাইট মজবুত করতেছি ইনশাআল্লাহ। সাথে এই যে ওনারা বলবো ভাই আপনার 7 ঘন্টা করে কি মজা পাইতেছেন না কষ্ট পাইতেছেন? মজা পাইতেছেন। ওনারা বলছে হ্যাপি হইতেছে, কারণ একটা কাজ ধরলাম। প্রতিষ্ঠানের সাথে আপনার প্রতিষ্ঠানের পার্থক্য কোনটা? পার্থক্য ওনারা কিন্তু 2 ঘন্টা বা 3 ঘন্টা ট্রেনিং করে, আর আপনি ওই ট্রেনিংটাই করতেছেন ডবল, যার কারণে টাইমটা কমে আসতেছে। আমার ব্যাচ মতো 2টা, অনেক জায়গায় অনেকগুলা, যাক অনেকের অনেক টেকনিক, আমি বলতে চাই না, কেউ চায় না, সবাই চায় ভালো করে শিখাইতে। আমি দোয়া করি সবাই ভালো করে শিখাক। অনেকে না বুঝে কমেন্ট করে যে ভাই 1 মাসে সম্ভব না, 1 মাসে ট্রেনিং করা সম্ভব না, এটা অনেকে ভাই বলে। জি জি জি, কিন্তু আসলে আপনার কথা হচ্ছে আপনি আসেন, সম্ভব কিনা আপনি 1 মাস না, আপনি 1.5 মাস নেন, সমস্যা কি? ভাই তো বলছেন না 1.5 মাস 2 মাসটা যদি 1 বছর লাগায় শিখে, যখন আমার স্টুডেন্ট হয়ে যাবে 1 বছর শিখাবো, সমস্যা কি? বলে ওটা না শিখাবো, কোনো টাকা দেওয়া লাগবে না, এক্সট্রা কোনো টাকা না এই কোর্সের মধ্যে। 1 বছর যদি না শিখতে পারেন 1 বছর ধরে শিখবো, কোনো সমস্যা। এবং কি সাথে যদি 15 মাস পরে 2 বছর পরে ভাই আমি আসলে এই কাজটা শিখে গেছি, এখন তো ভুলে গেছি, আমি আসলে অন্য ট্যাকে চলে গেছিলাম, কারণ এই ট্যাকে আবার মোবাইলে কাজ করতে চাই, আসেন 1 টাকা লাগবে না, আবার ফ্রি সার্ভিস। মাশাআল্লাহ ভাই, ভিডিওটা সব শেয়ার করে রাখেন, অনেকেই খুঁজতেছে এরকম প্রতিষ্ঠানের সন্তান। ভাই আমি 10 দিন আপনার এখান থেকে ট্রেনিং করছি, তারপরে ভালো লাগতেছে না, টাকা লয়ে যাবো, 1 টাকা রাখবো না, এবং বরং আমি নিজে খেদায় দেই। এবং কি যদি মনে আমার ভালো লাগে না, এবং কি ওনারা যদি মনে আমার প্রতিষ্ঠানে কারো নামে যদি কোনো ত্রুটি পায়, অফিসে যাবে বা আমাদের টাকা দিয়ে দেন, চলে যাবে বা চলে যেতে পারবে ইনশাআল্লাহ। ভালো থাকবে, ভালো একটা সার্ভিস দেন। বাক কয়েল থাকে বেস্ট কয়েকটা, এগুলো হচ্ছে বড় বড় কি বড় বড় কয়েল গুলো হচ্ছে বাক কয়েল। বিপিএস কয়েলটা আমাদের বাক কয়েল, এটা কি বিপিএস কয়েলটা বাক কয়েল। তাহলে বিপিএস কয়েল গুলো বাক কয়েল গুলো আকারে বড় হয়, কি হয়? বড় হয়। তাহলে আমরা মাদারবোর্ডের বাক কয়েল আর বুস্ট কয়েল চিনার ওয়ে কি? বাক কয়েল বুস্ট কয়েল চিনার ওয়ে হচ্ছে বাক কয়েল এবং বুস্ট কয়েল দেখতে একই, বড় সাইজের হয়, কিন্তু বাক কয়েলের একটা মান আছে। বাক কয়েলের মান আমরা মাল্টিমিটার মান মাপলে একই পাবো, কিন্তু বুস্ট কয়েলের মান বাক কয়েল থেকে মিনিমাম 4 থেকে 5 বেশি হবে। যেমন বাক কয়েলের মান যদি আমার 3 আসে, তাহলে বুস্ট কয়েলের মান মিনিমাম আমার 7-8 আসবে। কি কত আসবে? 7-8 আসলে বুঝবো এটা বাক কয়েল, বুস্ট কয়েল। আর যদি 3 আসে তাহলে বাক কয়েল। এখন এটা কিভাবে মাপবো এটা আমরা দেখাবো, ঠিক আছে? মাল্টিমিটার দিয়ে দেখাবো। ওকে, তাহলে আমরা বাক কয়েল বুস্ট কয়েল ক্লিয়ার হয়ে যাবো। আর আমাদের বাক কয়েল গুলো থাকবে সবসময়, আমাদের বাক কয়েল হয়ে বাক ভোল্টেজ গুলো দেয়। তাহলে বাক ভোল্টেজ কোথা থেকে দেয়? আমাদের পাওয়ার আইসি থেকে দেয়। তাহলে আমার পাওয়ার আইসির আশেপাশে বড় বড় যে কয়েল গুলো, এগুলো সবগুলো হবে ক্লিয়ার। এগুলো কি হবে? বাক কয়েল। তারপরে আমার চার্জিং আইসির পাশে যে বিপিএস কয়েলটা থাকে, এটাও বাক কয়েল। তাহলে আমার বুস্ট কয়েলটা কোথায় থাকবে? বুস্ট কয়েলটা থাকবে লাইটিং সেকশনে। কোথায় থাকবে? লাইটিং সেকশনে থাকবে। এটার কাজ হচ্ছে গ্রাফিক্সকে ক্লিয়ার করা, লাইটের ব্রাইটনেস বাড়ানো, তাই না? তাইলে গ্রাফিক্সকে ক্লিয়ার করার জন্য আমার বুস্ট কয়েল থাকবে। আর বুস্ট কয়েল থাকবে নির্দিষ্ট 2টা বা 3টা, সর্বোচ্চ 2টাই থাকে। আমরা এখন পর্যন্ত 2টাই পাই, তাই না? এই হচ্ছে আমাদের বুস্ট কয়েল আর বাক কয়েল। বাক কয়েল দেখতে কি একই, কিন্তু আমি ওই যেটার মান বেশি পাবো এটা হচ্ছে বুস্ট কয়েল, যেটার মান কম পাবো সেটা
ওকে ক্লিয়ার। তাহলে আমরা সাধারণ কয়েল, বাক কয়েল, বুশ কয়েল চিনে গেছি। আর কারো কোনো কনফিউশন আছে? হ্যাঁ, একটা বাক কয়েল এরকম একটা কালার আছে কয়েলের মধ্যে, দুইগুলো ভিপ লাইটিং সেকশন আছে, ওটা এটা কি কাছে লাইটিং সেকশন থাকলে এটা বুস্ট কয়েল হতে পারে। বুস্ট কয়েলের কাজ হচ্ছে আলাদা, ব্রাইটনেস বৃদ্ধি করা। এর মধ্যে বাংলাতে তার দেখাইবো না। এটার ভিতরে বাংলা তার দেখাবো, সব কয়েলের ভিতরে বাংলা তার পাবেন, যত কয়েল আছে সব কয়েলের ভিতরে পাবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর আমার আর একটা কয়েল বাকি আছে চিনা, সেই কয়েলটা কি চিনি আমরা? কাপলার কয়েল। এখন আমরা কাপলার কয়েলটা চিনবো। তবে আমরা কাপলার কয়েল কোথায় থাকে সেই সম্পর্কে আমাদের আইডিয়া থাকবে কি? হয়তো আমি পুরো মাদারবোর্ডে খুঁজবো, তাই না? এখন আমরা জানি কাপলার কয়েল কোথায় থাকে। কাপলার কয়েল হয় থাকবে সিপিইউর আশেপাশে অথবা এলসিডি লাইট এসি বেজের আশেপাশে, মানে ডিসপ্লে কানেক্টরের আশেপাশে থাকবো অথবা সিপিইউর পাশে থাকবো। ক্লিয়ার? এই ছাড়া কোথাও থাকবে না কাপলার কয়েল। কাপলার কয়েল দেখতে কেমন? কাপলার কয়েল দেখতে হচ্ছে সিরিজ আকারে থাকে, এটা দেখতে ফুলের মতো অনেকটাই দেখা যায়, দুইটা দুইটা করে জোড়া জোড়া থাকে, ঠিক আছে? কি থাকে? এই কাপলার কয়েলটাও আমাদের নির্দিষ্ট পরিমাণ থাকে, এটা তো পুরা মাদারবোর্ডে থাকে না, এটা সাধারণ কয়েলের মতো সিরিজ আকারে থাকে, জোড়া জোড়া থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কাপলার কয়েলটা চিনি। আমরা কোথায় জানি? ডিসপ্লে কানেক্টরের আশেপাশে থাকতে পারে, এলসিডি কানেক্টর যেটা, এটার আশেপাশে থাকতে পারে। এখন আমার এলসিডি কানেক্টর কোনটা আমি খুঁজে বের করতে হবে, তাই না? অথবা সিপিইউর আশেপাশে কোথায় পাবো? ডিসপ্লে কানেক্টর আমার কোনটা, এটা আমি খুঁজে বের